আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল রুবুস মম ব্লগ অ্যান্ড এন্টারটেনমেন্ট। সাথে আছি আমি রূপা। আশা করছি সবাই ভালো আছেন। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, তাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। আমি কিন্তু আবারও চলে এসেছি ট্রান্সকম ডিজিটাল শোরুমে। সামনেই যেহেতু ঈদ, আমরা অনেকেই চাচ্ছি একটা ভালো মানের ফ্রিজ কিনতে। তো অনেকেই ভাবছি যে একটু ডিসকাউন্ট যদি হয় বা রিপ্লেসমেন্টে যদি কোনো ফ্রিজ হয়, তো এখানে কিন্তু রিপ্লেসমেন্টের একটা সুবিধা রয়েছে, ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট রয়েছে। তো আজকে আমি দেখাবো হিটাচি ও ওয়ার্লপুলের কিছু ফ্রিজ। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মানে আর আমাদের ব্রাঞ্চ হচ্ছে আজিমপুর কবরস্থানের সামনে। আশেপাশে হচ্ছে নিউ মার্কেট এরিয়া আর আজিমপুর বাস স্ট্যান্ড। এখানে আসতে আজিমপুর কবরস্থানের সামনে ঘুরলে যে কোনো তবে দেখাই দিবে। এটা হচ্ছে ট্রান্সকম ডিজিটালের। এখানে আপনি স্যামসাং, হিটাচি, ওয়ার্লপুল, প্লাস্টিক, প্যানাসোনিক এই সব ধরনের এই জিনিসগুলো পাবেন। ফ্রিজ, টিভি, এসি, ওয়াশিং মেশিন, ব্লাম্বার, ওভেন, আপনার অলমোস্ট হোম অ্যাপ্লায়েন্সের আপনি সব ধরনের জিনিসই আমাদের হোম ডেলিভারি থাকে। আমরা বাসায় পৌঁছাই দিই, তবে আমাদের একটা লিমিটেড রেঞ্জ আছে। দেখা যাচ্ছে আপনি ঢাকা থেকে যদি আপনি বরিশাল বলেন, সেটা আমি হোম ডেলিভারি দিতে পারবো না। ঢাকার ভিতরে হলে আমরা 5-7 কিলোমিটারের ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। আচ্ছা, তো চলেন মানিক ভাই এবার ফ্রিজগুলো দেখান এবং সাথে দামগুলো বলেন। 3 লিটার একটা ফ্রিজ, হিটাচি ব্র্যান্ডের। এটার প্রাইসটা হচ্ছে 1,08,500 টাকা। আমাদের এখন প্রমোশন চলতেছে, 4,000 টাকা ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট দিয়ে 1,04,500 টাকা পড়তেছে এখন দাম। আর এটার সুবিধাটা বলে দেন। এটার ফ্যাসিলিটি যেগুলো পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইনভার্টার। এখানে আপনি বাইরে লিখে দেখতে পাচ্ছেন ইনভার্টার টেকনোলজি আছে, যেটা আপনার বিদ্যুৎ সাশ্রয় করে এবং পাশাপাশি এটার নয়েজলেস চলে। এই ইনভার্টার কাজ হচ্ছে কম্পিউটার ফ্রিজটা যখন চলবে সাউন্ড হবে না। আর একটা বিষয় হচ্ছে ডুয়াল ফ্যান কুলিং, যেটা ডিপ এবং নর্মাল দুধে সেপারেটলি ঠান্ডা হয়। অর্থাৎ ডিপে আলাদা ফ্যান এবং নর্মালে আলাদা ফ্যান দ্বারা ঠান্ডা হবে। পরের অংশটা হচ্ছে ডিপ, নিচে অংশ নর্মালে, দুটাই আলাদা আলাদা সেপারেটলি ঠান্ডা না। আরেকটা বিষয় হচ্ছে আপনার এটার ভিতরে ইকো থার্মোসেন্সর আছে, যেটা আপনার টেম্পারেচার অ্যাডজাস্ট করে নিতে পারে। এখন বাইরে টেম্পারেচার কত আছে, ভিতরে কত আছে অ্যাডজাস্ট করে নিতে পারে। এখানে হচ্ছে এটা ফ্রেশ সিলেক্ট। এখানে আপনার হচ্ছে ডেইরি আইটেম যে খাবারগুলো আছে এগুলো রাখতে পারেন। আবার চাইলে আপনার ফ্রুটসগুলো রাখতে পারেন। আবার দেখা গেছে আপনি যদি মাছ মাংস রাখেন, সেক্ষেত্রে বিট থেকে বের করে এখানে রাখলেন, যে আপনি কিছুক্ষণ পরে রান্না করবেন, 5-7 ঘন্টা পরে রান্না এরকম যদি রাখেন তাহলে এখানে রাখতে পারেন। আর যদি দেখা গেছে আপনার বাজার থেকে আনছেন, আপনি অল্প সময়ের ভিতরে রান্না করবেন, তখন এখানে রাখতে পারেন। ডিপে না রেখে এখানে রাখি আপনি পরবর্তী রান্না করতে পারেন। এটা হচ্ছে এটার সুবিধা। আর এগুলোতে হচ্ছে এনার্জি সেভিং প্লাস হচ্ছে পাওয়ার যে ফিচারগুলো এখানে দেওয়া আছে, এগুলো প্রোগ্রামিং পাচ্ছেন। স্টেবিলাইজারও বিল্ডিং দেওয়া আছে। আপনার এক্সট্রা কোনো স্টেবিলাইজার লাগতেছে না, সবগুলো ফ্রিজে বিল্ডিং দেওয়া আছে। আর সেলফগুলোর ক্ষেত্রে হচ্ছে 100 পেরি পর্যন্ত এগুলো ওয়েট নিতে পারে এই সেলফগুলো। আচ্ছা, এটার কালারটা ভাইয়া এটা একটু বন্ধ করে পাশেরটাও দেখান। পাওয়ার ডিওডোরাইজিং অপশনটা আছে, যেটা হচ্ছে ভিতরে কোনো স্মেল, মানে আপনার এখানে ব্যাড স্মেল হবে না। এটা ব্ল্যাক কালার। এটার ভিতরে একটা কালার আছে, আবার একটা কালার আছে। এই কালারটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে মেরুন শেডের, মানে দুইটা কম্বাইন্ড করা। এই যেটা হচ্ছে গ্লাস ডোর, অনেক সুন্দর, দুইটা কালারই সুন্দর, যে যেটা দেখে নিতে পারেন আপনারা। এটা হচ্ছে আপনার গ্লাস ডোর ছাড়া ফাইবার সেম। এটা ভাইয়া এটা কি সেম? সেম। আচ্ছা, একটু খুলে দেখান। দুইটাই সেম না? একদম সেম ডিজাইনার, সেম, শুধু সামনের গ্লাসের কালারটা ভিন্ন। এটাও সেম। এটা কত লিটারের? এটাও 403 লিটারের। ওটা হচ্ছে গ্লাস ডোর, আর এটা হচ্ছে গ্লাস ছাড়া। আচ্ছা, পার্থক্য এখানে, অর্থাৎ এটা ফাইবার। ডিটেলস কেসের সেম ফিচার সবগুলো। এটা আগের মূল্য কি ছিল আর এখন কি? এটার মূল্য হচ্ছে 96,900, 5,000 টাকা এটাতে ডিসকাউন্ট আছে, 91,900 টাকা পড়বে। এছাড়াও ক্রেডিট কার্ডে যদি EMI করে নেই 6 মাস 0% ইন্টারেস্টে নিতে পারবে। আচ্ছা, আর
আইটিডিসি ফাইন্যান্সের মাধ্যমে সহজ কিস্তি দিয়ে নিতে পারবে। পাশেরটা দেখেন ভাইয়া। এটা হচ্ছে 443 লিটার, এটা আর একটু বড় সাইজের, একটু বড়। সেম ফিচার গুলো এটাতেও আছে, সাইজ একটু বড়। এটা একটু মানে এটা ভেজিটেবল, হ্যাঁ এটা হচ্ছে ভেজিটেবল বক্স, বিগ একদম। হ্যাঁ বিগ সাইজ, এটা অনেক ডেপথ। এটা কি মানে ভাগ করা আছে? না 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 না, ভাগ করা নাই, ভাগ করা নাই, একটাই। আচ্ছা ভেজিটেবল বক্স। সেম, এটাও কি সেম? এটাও সেম, শুধু কালার ভিন্ন। এটা হচ্ছে গ্লাস আর আরেকটা শুধু ফাইনাল। এখন ডাবল ডোরেরটা দেখেন, এটা সুবিধাটা বলে দেন। এটা প্রাইসটা কত বললেন? 2,20,500, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,12,000 ঈদের জন্য। আর এটা হচ্ছে গ্লাস, এই গ্লাসগুলো যতগুলো গ্লাস দেখছেন গ্লাস। আচ্ছা, ফাইবারের চাইতে বোধহয় গ্লাসটাই ভালো না? স্ক্র্যাচ করবে না কখনো। আচ্ছা, ইয়ে দিয়ে সারাদিন দেখেছে টাচ ডিসপ্লে। টোটাল ফ্রিজের কন্ট্রোলিংটা এখান থেকে, টেম্পারেচার কম বেশি করা, ফ্রিজের এই জিনিসটাকে লক করা, এনার্জি সেভিং সব কিছু এখান থেকে করতে পারবে। আর এটাতে আর একটা ফ্যাসিলিটি হচ্ছে ওয়াটার ডিসপেন্সারটা আছে। আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার আছে, এখানে ঠান্ডা পানি পাবেন। আর ইনভার্টার ওইখান করলেও আগের ফ্রিজগুলোর মতো ভিতরে দেখতে উপরে দিক মুখ লাগানো। হিটাচির এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। ভিতরে এই ভেজিটেবল ইয়াটা দেখান ভাইয়া একটু, এটা লক করা। আচ্ছা, এখানে একটা ফ্রেশ সিলেক্টটা যেটা সেটা ওইটা উপরে ছিল, এটা নিচে, এটার নিচে। তবে এটার এখানে একটা বিষয় আছে যে এখানে সিলেক্ট করে দেওয়া যায়, যদি আপনি ডেইরি আইটেম রাখেন তখন আপনি ডেইরিতে দিবেন, আর যদি ভেজিটেবল রাখেন তখন এই পাশে সিলেক্ট করে দিবেন। ছোট ছোট তাক আছে, আপনি ইন্ডিভিজুয়ালি সবকিছু ভাগ করে না। এটা কালারটা কি বললেন ভাইয়া? ব্ল্যাক। এটা কত লিটারের? 366 লিটার। কিন্তু এই ফ্রিজটা বড় মনে হচ্ছে না অন্য অন্য ফ্রিজগুলো ছিল। এটা অনেকটা স্যামসাং ফ্রিজের টাইপের, তাই তো? না, স্যামসাং এর কোনো স্লিম নাই। না, এই যে এরকম ইয়াটা কি বলে এটাকে? হ্যাঁ, টাচ প্যানেল। হ্যাঁ, ওগুলোতে হচ্ছে স্যামসাং এর গুলোতে দেখা হচ্ছে আপনার কিপ্যাডের মতো, ওটাও আছে দেখবেন। আর এটা হচ্ছে আপনার টোটালি টাচ, মোবাইলে টাচের মতো। এটা টাচ করলেই আপনার এগুলার টেম্পারেচার কম বেশি হবে। এটার কালারটা কিন্তু ডিফারেন্ট, এখানে নিচে হচ্ছে অ্যাশ কালার, উপর হচ্ছে ব্ল্যাক। খুলে দেখেন ভাইয়া এটা একটু। উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে। আচ্ছা, ওইটা একটু ভিন্নতর উপরের ইয়াটা না? হ্যাঁ, এটা এই ফ্রিজটাতে শুধু দিছে, এটা একটু ডিফারেন্ট। স্লিমের মধ্যে কিন্তু এটা অনেক সুন্দর, মানে যাদের স্পেসের থাকে তারা এই করতে পারে, চুজ করতে খুব সুন্দর ভাবে। হ্যাঁ, ভিতরের ডিজাইনটা এটা বক্স, এটা কি নিচে কি দিয়ে বেটার না? নিচে হ্যাঁ, বক্স সিস্টেম, বক্স। আচ্ছা, এটা কত লিটারের? এটা হচ্ছে 489। এটা একটু খুলে দেখেন ভাইয়া, দোনোটাই কি ব্ল্যাক? এটা দুটোটা সেম, একটা ছোট একটা বড়। এটা কত লিটার, ওইটা কত লিটার? হলো 489 আর এটা হলো 601 লিটার।
প্রাইসটা বলে দেন ভাইয়া। এটা হলো 1,45,900, 6,000 টাকা ডিসকাউন্ট, 1,39,900। আর 0% ইন্টারেস্টে 12 মাস ক্রেডিট কার্ডে ইএমআই করে নিতে পারবে। আমাদের প্রায় 38টা ব্যাংকের সাথে ইএমআই এর আছে। যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি ইএমআই করে নিতে পারবেন। এটা কি ঈদের জন্য প্রত্যেকটাকে এরকম ছাড় দেওয়া হয়? হ্যাঁ, এরকম ঈদের জন্য সবগুলোতে ছাড় দেওয়া আছে। ওই পাশে দেখিনি। এটা হচ্ছে 601 লিটারের, 1,64,500, 6,000 টাকা ডিসকাউন্ট, 1,58,900। আপনার এরপরে হচ্ছে পুরাতন যদি কোনো ফ্রিজ থাকে সেটা আবার এক্সচেঞ্জ করে দিতে পারবেন। আচ্ছা, এই সুবিধাটা আছে, এটা একটু সুন্দর করে বলে দেন ভাইয়া। এটা হচ্ছে ধরেন আপনার বাসায় যদি কোনো একদম পুরাতন ফ্রিজ থাকে সেটা হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ওই ফ্রিজের যে ভ্যালুটা আমরা ধরবো ওই ভ্যালুটা আবার এইখান থেকে মাইনাস হয়ে যাবে। এরপরে যে অ্যামাউন্টটা থাকবে ওই অ্যামাউন্টটা আমরা আপনি ক্রেডিট কার্ডে বা ক্যাশে যেভাবে আপনি দিতে চান দিতে পারবেন। ঈদে কিন্তু অনেকে দেখা যায় যে পুরাতন ফ্রিজটা চেঞ্জ করে নিতে চায়, সেক্ষেত্রে এই সুবিধাটা অনেক ভালো হবে। আমাদের সর্বনিম্ন 3,000 থেকে শুরু করে আমার 30,000 টাকা পর্যন্ত এক্সচেঞ্জের ভ্যালু দেওয়া হবে। তবে ফ্রিজের মডেল ভেদে এক একটা মডেলে এক এক রকম ভ্যালু দেওয়া আছে। আচ্ছা আচ্ছা ভাইয়া, বড়টাই একটু খুলে দেখান। অনেক বড়, এটা দেখা যাবে যে অনেক বড় ফ্যামিলি যাদের, সেটা হ্যাঁ তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। মানে ডাবল ডোরের মতোই স্পেস, কিন্তু সিঙ্গেল ডোর। আচ্ছা, চাইলে বড় কোনো পাতিল বা গামলা একসাথে এটাতে ইয়ে করতে পারেন। বড় ফ্যামিলির জন্য এটা ভালো হবে। সেলফটা করে নিয়ে আপনি বড় কোনো জিনিস রাখতে পারেন। কতটুকু ওয়েট রাখা যাবে একটু বলে দেন। 100 কেজি ওয়েট নিতে পারে এগুলা প্রত্যেকটা সেলফ। আপনাদের প্রত্যেকটা মানে ফ্রিজের উপরে ডিসকাউন্ট আছে, সেটা একটু বলে দেন ভাইয়া। হ্যাঁ, আমাদের এই মুহূর্তে হচ্ছে অফার আসতেছে সামনে। আগে থেকে কোম্পানি দিয়ে দিচ্ছে যে সবগুলো ফ্রিজে একটা মডেলে এক এক রকম ডিসকাউন্ট। কোনটাতে 4,000, 6,000, 8,000, 10,000, কোনটাতে আরো বেশিও ডিসকাউন্ট। গিফটের সাথে কি কোনো মানে আরো গিফট কি আছে, এরকম কিছু কি আছে যে এই মানে গিফট মানে সরি যেটা ছাড়ের সাথে কি আরো গিফট আছে, এরকম কোনো সুবিধা রয়েছে? স্পেশালি আসলে এটা হয়তো আমরা কিছু অর্ডার করি, চেষ্টা করি আর কি কিছু করার জন্য। আচ্ছা, 638 লিটারের, 2,47,900, এটাতে 16,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 2,31,900 টাকা। এটা দেখতে পাচ্ছেন। এটা কি সবসময় এই প্রাইসটাই থাকবে নাকি শুধু ডিসকাউন্টে ঈদের জন্য? ডিসকাউন্ট ঈদের সময় এই প্রাইসটা হয়েছে, তখন আবার হয়তো কম বেশি হতে পারে, এটা বলা যাচ্ছে না। কোম্পানি এটা পুরোটাই বক্স সিস্টেম। এর নিচেটা হচ্ছে ডিপ, পরে হচ্ছে নর্মাল। এটা সবগুলো কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি আপনি রাখতে পারেন। এখানে ভেজিটেবল রাখতে পারেন, ডেইরি আইটেমগুলো রাখতে পারেন। হ্যাঁ, এখানে হচ্ছে এটা হচ্ছে পানির বক্স। এখানে পানি দিলে আপনার বরফটা এখানে চলে আসবে ডেইরি। এখানে পানি দিবেন আর বরফটা আসবে এখানে। এই যে বক্সটাতে বরফ আসবে, তখন আপনি এটা প্লাস্টিক দিয়ে আটকানো, তখন আপনি এটা কি নতুন আসছে না আগেই ছিল? না, এটা আগে থেকেই ছিল। অনেক সুন্দর। এটার আবার এই পাশে ডিপটাকে নরমাল করা যায়। আচ্ছা, এটা কি সিস্টেমটা কিভাবে করবে? এই যে এখান থেকে আমরা সিস্টেমগুলো দেখাই দিই, যখন বাসায় নিলে আমাদের লোক গিয়ে এগুলো সব কিছু সেট আপ করে দিয়ে আসে। আচ্ছা, ডেলিভারিটাও ফ্রি আছে আমাদের কাছাকাছি, আমরা ডেলিভারিটাও ফ্রি করে দিই। আচ্ছা, এখান থেকে মোটামুটি ঢাকার বাইরে অনেক জায়গায়, সিলেট, তারপরে আপনার মানিকগঞ্জ, রংপুর, বরিশাল, গোপালগঞ্জ, এই সরম থেকে অনেক জায়গায় আমি নিজেই। আচ্ছা, পাশেরটা একটু দেখা দেন ভাইয়া। সেম তো না? কত লিটারে বলে দেন? এটা হচ্ছে 659 লিটার। প্রাইসটা বলেন। 2,48,500, 7,000 টাকা ডিসকাউন্ট, 2,41,500। এটা হচ্ছে নর্মাল অংশ, এটা হচ্ছে ডিপের। এটা কিন্তু বেশি সুন্দর, ওইটার চাইতে এটা বেশি সুন্দর। এটার স্পেসটা মানে পুরোটাই একটা ডিপ। আপনার ছোট ছোট করে রাখলে পুরো আস্ত। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আইস বক্স। এটা কিন্তু চাইলে আপনি বের করে রাখতে পারেন, এটা বের করে রাখতে পারবো না।
এটা এখন এখানে রাখলেন, কিছু মন চাইলে আপনি এখানে রাখবেন বা এখানে রাখবেন, বা আপনি চাইলে এটা খুলে বের করে রাখতে পারবেন। যে যদি আপনার স্পেস হচ্ছে না তখন আপনি বের করে রাখবেন, যে এখন বরফের দরকার নেই। যখন আপনার বরফের দরকার হবে তখন আপনি পানি দিয়ে বরফ হলে এটা করবেন না, এই যে টুইস্ট করলে বরফটা এখানে পড়বে, তখন এটা বরফের মতো বেরোয় আসে। এটা এখান থেকে কালেক্ট করবেন। চামচ আছে, চামচ। আরো কয়েকটা মডেল আছে, বলে দেন সুন্দরী হবে নিয়া। এটা ডাবল ডোরের এরকম আরো কয়েকটা মডেল আসছে, আমাদের আসবে 4 ডোরের আসবে। 4 ডোরে আসবে, সেটা কত দিনের মধ্যে আসবে? এই যে আইডিয়া শুনে আসবে। এটার ভিতরে আরেকটা মডেল আসছে, হচ্ছে আপনার এখানে ওয়াটার ডিসপেন্সার থাকবে। হিটাচি ফ্রিজের যে ওয়ারেন্টিটা পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে, সার্ভিসের ওয়ারেন্টি থাকবে 2 বছর, এবং পার্টসের ওয়ারেন্টি থাকবে হচ্ছে 1 বছর। এটা সম্পূর্ণ হোম সার্ভিস। আপনার ফ্রিজ যতদিন থাকবে, যতদিন আপনি ফ্রিজটা ইউজ করবেন ততদিনই আমরা হোম সার্ভিস আপনাদের প্রোভাইড করে থাকবেন। এবং হচ্ছে আমাদের অনলাইন জেনারেট ওয়ারেন্টি কার্ড, আপনার যদি হারিয়েও যায়, জাস্ট আপনি এসে ফোন নাম্বারটা বললে আমরা আবার এটা আপনাকে প্রোভাইড করতে পারবো। এটা নিয়ে আপনার কোনো হ্যাসেলের করতে হবে না, জাস্ট ফোন নাম্বারটা মনে রাখলেই হবে। আচ্ছা, আর এখানে স্টিকারে লিখে আছে আপনার এই যে 10 বছর ওয়ারেন্টি কম্প্রেসর, প্রত্যেকটা ফ্রিজে এভাবে লেখা আছে 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি। Whirlpool-এর এটা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ। হ্যাঁ, এটা আপনার কোনো বরফ জমবে না, একদমই টোটালি নন ফ্রস্ট। এটা 278 লিটার। এটা হচ্ছে আপনার 53,990 টাকা এটার প্রাইস। আর এগুলা টোটালি নিউ অ্যারাইভাল, আমাদের স্টিকার লাগানো আছে, এগুলো নতুন আসছে। আর এগুলার অরিজিনটা হচ্ছে আমেরিকাতে, ব্র্যান্ড হচ্ছে আমেরিকান, বাট আগে অ্যাসেম্বল ইন্ডিয়াতে হতো, এখন বাংলাদেশে হচ্ছে। এগুলো খুব ভালো মানের একটা ফ্রিজ, এটা দেখতে পারেন উপরে ডিপ হচ্ছে, নিচে নর্মাল। এগুলোর আপনার সেলফগুলো 100 কেজি ওয়েট নিতে পারে। আরেকটা বিষয় হচ্ছে অ্যাক্টিভ ভিউ অপশনটা আছে, যেটা আপনার ভিতরে স্মেলটা যখন বেরোবে তখন এটা কিন্তু রিমুভ করে দেয়। আপনার খাবারের কোনো ব্যাড স্মেল সৃষ্টি হবে না, যার কারণে খাবার নষ্ট হয় না। আচ্ছা, কোনো ব্যাকটেরিয়া গ্রো করতে দেয় না খাবারে। পাশেরটা একটু দেখা দেন ভাইয়া। 236 লিটারে এটা 35,990 টাকা এটা হচ্ছে প্রাইস। আর এর ভিতরটা দেখায় উপরে ডিপ, নিচে নর্মাল। মানে সবচেয়ে কম প্রাইজের ভিতরে যদি আপনি একটা ভালো মানের ফ্রিজ চান তাহলে দেখতে পারেন, একদমই কম প্রাইসে। এটার একটা বিশেষ সুবিধাটা হচ্ছে কি, আপনার এখানে যখন আপনি খাবার রাখবেন, খাবার রাখার পরে কিন্তু অনেক সময় বলে যে ব্যাড স্মেল হয়ে গেছে, খাবার নষ্ট হয়ে গেছে, এই ফ্রিজগুলোতে কিন্তু ওরকম হয়। কারণ হচ্ছে এই ফ্রিজগুলোতে যে টেকনোলজিগুলো ইউজ করছেন, আপনার অ্যাক্টিভ ভিউ দিয়ে দিচ্ছে, আবার স্মোক সৃষ্টি না হয়, আবার যেন ব্যাকটেরিয়া গ্রো করতে না পারে। আর একটা বিষয় হচ্ছে এখানে এই ভেজিটেবল বক্স বসাতে এই ভেজিটেবল বক্সে যেখানে ফ্রেশনাইজার, আপনার যেন গার্ডেন ফ্রেশ থাকে। এটা হচ্ছে নর্মালি অন্যান্য ফ্রিজে বলবে হচ্ছে আপনার 7 দিন 10 দিন, কিন্তু এটাতে বলা হচ্ছে 15 দিন পর্যন্ত গার্ডেন। আর এটার হলো 100 কেজি ওয়েট নিতে পারে। আচ্ছা, এটা নিয়ে কি আরেকটা ব্র্যান্ড দেয়, এটা কিন্তু একদমই ভিন্ন। হ্যাঁ, এটা ডিফারেন্ট হচ্ছে, ধরেন আমরা অনেক আলু পেঁয়াজ রাখার জন্য স্পেস, তখন এগুলো পচে যাবে না? না, গরমে না, এখানে গরমে আমি যতটুকু জানি যে নিচেতে এটা কিন্তু মানে চেম্বারটা কিন্তু খুব গরম না। এখানে যে আপনার যে গরমের কথা বলছেন, কম্প্রেসরের গরমটা ওইদিকে থাকে, এদিকে আসতে পারেন এই জন্য। আর এটার চারপাশে কিন্তু করে দেওয়া আছে, আপনার ফাঁকা করে দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার বাতাস আপ ডাউন করতে পারে, কোনো কিছু নষ্ট হবে। মানে এখানে স্ট্যান্ডের ভিতরে এই স্পেসটা কাজে লাগে। আচ্ছা, এটার আর কোনো কালার হয় না? এটা কি আর কোনো কালার হয় না? এটা একটাই কালার হয়? প্রত্যেকটা কি এরকম একটাই করে কালার? এটা কালার আছে বেশি, এটা হচ্ছে এখানে পাশে এটা দেখছেন, এটা কালার, এটা অনেকটা ওই যে ইয়ের মতো করেছে, কি জানো, এলজি টাইপ। এটা ধরেন 236 লিটার, এটাও 236 লিটার, কিন্তু এগুলো হচ্ছে গ্লাস ডোর।
গ্লাস ডোরের ভিতরে আপনার কালার আছে, এটা গ্লাস ছাড়া ফাইবার ডোরে। এটা হচ্ছে 236 লিটার, এটাও 236 লিটার। এই সেম ডিজাইন, সেম কোয়ালিটি। প্রাইসটা কত যেন বললেন ভাইয়া? এটার প্রাইস হচ্ছে 39,490। এটা ছোট পরিবারের জন্য এটা পারফেক্ট হয়। এটা 206। এটা কালারটা কি ছিল ভাইয়া? এটা ব্লু, এটা ব্লু এন্ড ব্ল্যাক। আচ্ছা, আর এটা হচ্ছে পার্পলের মধ্যে। পার্পলের মধ্যে। এটা হচ্ছে 236 লিটার, এটা 42,490। এটার আবার একটা বিষয় প্রাইসটা একটু বেশি দেখাচ্ছে, কারণ হচ্ছে ইনভার্টার টেকনোলজিতে এটাকে হাইলাইট করছে। আচ্ছা, ইনভার্টার টেকনোলজিটা এটা দিয়ে, এটা সেম ডিজাইনে। পাশে এটা আর একটু বড়। এগুলো ওয়ারেন্টি ওইটা 10 বছরের, এটা 12 বছরের পায় না? এটা টোটালি সবগুলোতে 12 বছরের ওয়ারেন্টি। তো ওইখানে এটা হচ্ছে স্টিকার লাগানো হয়েছে 10 বছরের, বাট পরবর্তীতে ওয়ারেন্টি বাড়ানো হয়েছে। ওয়ারেন্টি বাড়িয়ে যখন 12 বছর করছে তখন আমি ফ্রিজটা আমরা আনছিলাম, ঠিক আছে। এই জন্য এটাতে 12 বছরের স্টিকার। এটাও সেম, এটা কিন্তু একটু বড়। এটা হলো 278 লিটার, এটা 45,990 টাকা প্রায়। সেম ডিজাইনের। এটা একদম সি। হ্যাঁ, ছোট পরিবারের জন্য একদম পারফেক্ট এগুলো। মোটামুটি ছোট পরিবার বা আপনার মাঝারি যারা 3-4 জন, এটা চলে। এগুলো হচ্ছে আশা করছি আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার প্রিয় অপপ্রিয় ভাইয়ারা একটা লাইক অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।